ছেড়ে ধরিস। রেডি করতেছ? রেডি করতেছ? কি হয়েছে? জাম কেন? কেন আসলো? ও কেন? তুমি এখানে বলেছ, তুমি কেন দেখতেছো যে কেন আসলো? এই জাম লাগে বুঝছো না? কেমন জ্বলন করে? এই যে চাবিটা আছে, একটা লোক বসে নাই। বসে নাই দেখে পিয়ে না, একটু ছেড়েছে। এত একটু বড়। এটা যদি খেয়াল না করে লাগা যাস, তার গাড়ি ভিতরে থেকে যাবো। তুই বুঝবি না, উপরে লেখা আছে না। আচ্ছা